স্ক্রিনে যে মোবাইলটা দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে আইফোন 7 প্লাস। আর এই মোবাইলটার সমস্যা হচ্ছে মোবাইলটা হাত থেকে পড়ে যাওয়ার পর স্পিকার বাজে না। স্পিকার বাজে অর্থাৎ রিংটোনে গেলে রিংটোন বাজে, কিন্তু কল দিলে এটার ইয়ার স্পিকার এবং মাউথ স্পিকার কাজ করে না। এই মোবাইলটার এলসিডিও পরিবর্তন করা হয়েছে। এলসিডি পরিবর্তন করার পর অর্থাৎ যখন হাত থেকে পড়ে গিয়েছিল এটা এলসিডি ভেঙে গিয়েছিল। এলসিডি পরিবর্তন করার পর থেকে এটা রিংটোনের স্পিকার কিন্তু কাজ করে। আমি আপনাদেরকে অরিজিনাল সাউন্ডটা শোনাচ্ছি, এটা রিংটোন কিন্তু বাজে। কিন্তু আমি ভিডিওতে যাই, আমি একটা ভিডিও রেকর্ডিং করেছি, ওই ভিডিওর কোনো প্রকার সাউন্ড বাজে না। আর এটা যে স্পিকারের যে বাটনটা আছে এটাও হাইড হয়ে আছে। আমি আপনাদেরকে একটা ভিডিও প্লে করে দেখানোর চেষ্টা করব। আমি প্রথমে আবারও আপনাদেরকে রিংটোন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রিংটোনটা কিন্তু বাজতেছে। কিন্তু আমরা যখন যেহেতু রিংটোন বাজে তো একটু ভিডিও প্লে করে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। দেখেন এখানে এই ভিডিওগুলো কিন্তু আমি রেকর্ডিং করেছি। দেখেন এখানে স্পিকার যে বাটনটা আছে এটা কিন্তু হাইড হয়ে আছে। অর্থাৎ স্পিকার বাটনটা হাইড কেন হয়েছে? আমরা যখন ভিডিওটা রেকর্ডিং করেছি তখন এই মাউথ স্পিকারটা কাজ করছে না, যার কারণে এখানে স্পিকার বাটনটা হাইড হয়ে আছে। আমি অন্য একটা ভিডিও আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। আমি এই সবেমাত্র এই ভিডিওটা রেকর্ডিং করেছি, বাট এটার স্পিকার বাটন কিন্তু কাজ করছে না। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে একটা কল দিয়ে আমাদের যে অরিজিনাল যে ভিডিওর সাউন্ড আছে ওই সাউন্ডে নিয়ে যাব। এটার লাস্ট নাম্বারটা হচ্ছে 538। এই যে 538 এই নাম্বারে আমি এখন কল দেব। খেয়াল করবেন কল এসেছে, রিংটোনও বাজছে। দেখেন আমি কলটাকে রিসিভ করি। রিসিভ করার পর দেখেন এখানে কিন্তু লাউড স্পিকারের যে বাটনটা আছে এটা কিন্তু হাইড হয়ে আছে, এটা কিন্তু কাজ করছে না। অন্যান্য বাটনগুলো কাজ করছে, বাট এই যে লাউড স্পিকারের যে বাটনটা আছে এটা কিন্তু হাইড হয়ে আছে। আচ্ছা, আমি এখানে লাউড স্পিকার দিই, এই মোবাইলটাতে লাউড স্পিকার দেওয়ার পর দেখেন হ্যালো হ্যালো, কোনো প্রকার সাউন্ড হচ্ছে না। আর এটার সাউন্ডও কিন্তু বাড়ানো আছে। দেখেন হ্যালো হ্যালো, এটাতেও কোনো প্রকার সাউন্ড আসছে না। মিউট বাটনও কিন্তু ঠিক আছে দেখেন, বাট এইটাই কাজ করছে না। অর্থাৎ ইয়ার স্পিকার এবং আমাদের যে মাউথ স্পিকার আছে দুইটা স্পিকারই কাজ করছে না। চলেন এটা কিভাবে কাজ করা যায় দেখব। প্রথমে আমরা মোবাইলটা সুইচ অফ করে নেব। এখানে লক্ষ্য করে দেখেন এখানে যে অডিও আইসি আছে অলরেডি এই অডিও আইসির মধ্যে কিন্তু কাজ করা হয়েছে। এটা হচ্ছে অডিও আইসি, আর এই অডিও আইসির মধ্যে কাজ করা হয়েছে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। যাই হোক, কে কাজ করেছে জানি না, তবে আমরা আমাদের মতো কাজ করি। আমরা সার্কিটটাকে পিসিবি স্ট্যান্ডে আটকে নিলাম। এখন আমাদের যেটা করতে হবে, যেহেতু আমরা এই আইসিটাকে রিহট করব, তো আমরা প্রথমে যেটা করণীয় সেটা হচ্ছে যে আমরা এই পাশেই দেখতে পাচ্ছি ইএমসি দেখা যাচ্ছে, আর এখানে পাওয়ার আইসি আছে। তো আমরা এটাকে কি করব, এই অডিও আইসির আশেপাশে যে অন্যান্য যে আইসিগুলো আছে এই আইসিগুলোকে আমরা প্রোটেকশন করব হিটসিং পেপারের মাধ্যমে, যাতে আমরা অডিও আইসিতে হিট দিলে অন্যান্য আইসি যাতে ক্ষতিগ্রস্ত না হয়। প্রথমে আমরা রিহট করে দেখব। আমি আবারও বলি যে প্রথমে আমরা রিহট করে দেখব। রিহট করার পর যদি না হয় সেক্ষেত্রে আমরা আইসিটাকে উঠিয়ে রিভল করব। এই আইসিগুলো রিভলিং করলে কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
এরপর যদি না হয় তাহলে আমাদের এই আইসিটাকে পরিবর্তন করতে হবে। আমি এটা কাজ করার জন্য হটগানের হিটের পরিমাণ রাখবো 340 থেকে 50-এর মধ্যে এবং ইয়ার রাখবো 2-এর মধ্যে। এর আগে এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে রজন ব্যবহার করা হয়েছে। আসলে বর্তমানে তো আর রজনের যুগ নাই, রজন ব্যবহার না করাটাই বেটার। এরকম ফ্লাক্স পেস্ট ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। আমরা বুটটা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর এখানে যেহেতু এর আগে অন্য টেকনিশিয়ান ভাইকে দেখানো হয়েছে প্রচুর পরিমাণে রজন ব্যবহার করা হয়েছে এটাকে রিহট করার জন্য, তো আমরা এটাকে একটু গরম থাকা অবস্থায় থিনার দিয়ে ভালোভাবে ক্লিন করার চেষ্টা করব, কারণ যদি বেশি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে রজনটা পরিষ্কার হবে না। দেখুন, যারা আমরা আইসি রিলেটেড কাজগুলো করি প্রতিনিয়ত চেষ্টা করব আমরা যদি কোনো আইসির উঠাই বা লাগাই বা রিহট করি সেক্ষেত্রে যে পেস্ট ব্যবহার করি ওই পেস্টগুলোকে ভালোভাবে ক্লিন করে দেওয়ার জন্য, যাতে মোবাইল সার্কিট একটু ফ্রেশ দেখা যায়। দেখুন, কাজ যত পরিপাটি করবেন কাজ হওয়ার চান্স তত বেশি থাকবে, এটাই খেয়াল রাখতে হবে আমাদের। দেখতে পাচ্ছেন আমরা আইসিটাকে একটু রিহট করে দিয়েছি। হটগানের হিটের পরিমাণ ছিল 350-র মধ্যে, আর বুটটাকেও ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন আমরা দেখব যে আসলে কাজ হয় কিনা। দেখুন, এখানে বিষয়টা হচ্ছে যে রিহট কেন করলাম, যেহেতু মোবাইলটা হাত থেকে পড়া, যদি কোনো কারণে আইসির নিচ থেকে কোনো বল মিস হয়ে থাকে বা লুজ কানেকশন হয়ে থাকে সেক্ষেত্রে রিহটের কারণে ওই বলটা ঠিক হয়ে যাবে। তো আমরা প্রথমে দেখবো যেহেতু রিহট করলাম, রিহট করার পর কাজ হয় কিনা। যদি না হয়, আমি আবারও বলি যদি না হয় সেক্ষেত্রে আমরা এই আইসিটাকে উঠাবো, উঠিয়ে রিবোলিং করব। রিবোলিং করার পরেও যদি না হয় সেক্ষেত্রে আমরা আইসিটাকে চেঞ্জ করতে হবে। তো চলুন আমরা এটাকে ফিটিং করে এবার দেখবো। হ্যালো, দেখতে পাচ্ছেন আমাদের স্পিকার কিন্তু অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। এর আগে কিন্তু আমাদের এই লাউড স্পিকারের বাটনটা কিন্তু হাইড হয়েছিল। চলেন আমি একটা ভিডিও প্লে করে দেখাই। এটা ভিডিও রেকর্ডিং হয়নি, যার কারণে এটা হাইড হয়ে আছে। বন্ধুরা, এই ভিডিওটা যখন আমি রেকর্ড করেছিলাম তখন তো স্পিকার কাজ করতো না। যাই হোক, আমরা অন্য আরেকটা বাটন অন্য একটা দেখাচ্ছি আপনাদের। এই প্রত্যেকটা ভিডিও কিন্তু আমরা যখন করেছিলাম তখন স্পিকার কাজ করেনি, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি অন্য আরেকটি ভিডিও রেকর্ডিং করে দেখাই। হ্যালো হ্যালো 1 2 3 4 হ্যালো হ্যালো চেকিং।
দেখুন এই ভিডিওটা যখন আমি রেকর্ড করেছি, রেকর্ড করার সময় সাউন্ড সহ রেকর্ডিং হয়েছে, যার কারণে এই বাটনটা কিন্তু এটার মধ্যে কিন্তু হাইড নেই। কিন্তু অন্যান্য যে ভিডিওটা দেখেন এটা কিন্তু হাইড হয়েছে। তার কারণটা হচ্ছে যে যখন আমরা ভিডিও করেছিলাম তখন এই মাউথ স্পিকারটা কাজ করছিল না। এখন বর্তমানে মাউথ স্পিকার কাজ করতেছে, যার কারণে আমরা যখন ভিডিও রেকর্ডিং করছি তখন কিন্তু আপনার যে স্পিকারের যে অপশনটা আছে এটা কিন্তু হাইড নেই। দেখুন বন্ধুরা, আশা করি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। এখন কথাটা হলো এই মোবাইলটা কিন্তু এর আগেও অন্য টেকনিশিয়ান ভাই হিট করেছিল, অর্থাৎ রিহট করেছিল, তারপরেও কিন্তু কেন কাজ করেনি। তার কারণটা কি? তার কারণটা হলো যে ভাই রিহট করেছে, রিহট করাটার যে প্রক্রিয়াটা ওইটা ঠিকঠাক ছিল না। হতে পারে হটগানে হিটের পরিমাণ কম ছিল, কারণ আইফোনের যে আইসি আছে, আইফোনের মধ্যে যে আইসি লাগানো থাকে এই আইসিগুলো আমরা যদি কুইক ব্র্যান্ডের হটগান ব্যবহার করি সেক্ষেত্রে হটগানের হিটের পরিমাণ 350 থেকে 380-র মধ্যে রাখতে হবে। নর্মালি আমরা অ্যান্ড্রয়েড মোবাইলের ক্ষেত্রে কুইকের হটগানগুলো যদি আমরা 330 থেকে 50-এর মধ্যে হিটটা রাখি তাহলে অ্যান্ড্রয়েডের যে কোনো আইসি রিলেটেড কাজগুলো করতে পারি। কিন্তু অ্যাপেলের ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা আইসিগুলো ওঠানোর সময় 350 থেকে 380-র মধ্যে হিটটা রাখবো। তাহলে দেখা গেল যে আইসিগুলো সহজে আমরা কাজ করতে পারবো। আমি আরেকবার আপনাদেরকে কল দিয়ে দেখানোর চেষ্টা করছি। হ্যালো, দেখতে পাচ্ছেন? আর এই আওয়াজটা হচ্ছে যে পাশাপাশি মোবাইল থাকার কারণে আমি এই মোবাইলটা একটু সরিয়ে ফেলছি। দেখুন, হ্যালো হ্যালো, পাশাপাশি মোবাইল থাকলে একটু সাউন্ড করে, দেখতে পাচ্ছেন? একটু দূরে নিয়ে গেলে ঠিক থাকবে। এর আগে বাটনটা হাইড ছিল। বন্ধুরা, আমি আমাদের এই মোবাইল রিপেয়ার হসপিটাল বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত চেষ্টা করি এমন কিছু ভিডিও আপলোড করার জন্য যে ভিডিওগুলো দেখলে আপনারা যাতে উপকৃত হন। যদি সত্যিকার অর্থে আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ আর নয়, কথা হবে আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।